তো দর্শক, এই সপ্তাহের বৃষ্টির আপডেট আপনাদেরকে আজকে জানিয়ে দেব। এই ভিডিওটি কিন্তু একটু স্পেশাল, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে। আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে যদি বলি, তাহলে আমাদের যে সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্ট, সেই পায়রা বিদ্যুৎ কেন্দ্র কিন্তু কয়লার অভাবে বন্ধ হয়ে যাচ্ছে। তো দিনের মধ্যে বেশিরভাগ সময় লোডশেডিং হচ্ছে, প্রচুর গরম, সূর্য মামা কিন্তু ক্ষেপে গিয়েছে। তো এই অবস্থা থেকে মুক্তির একটা মাত্র পথ আছে, সেটা হচ্ছে বৃষ্টি। সেই কাঙ্ক্ষিত বৃষ্টি কবে হবে, কখন হবে এবং কি পরিমাণে, কোথায় হবে, সে বিষয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনাদের সামনে যে স্ক্রিনটি প্লে করছে, সেটি ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশনের স্বীকৃত একটি ওয়েবসাইট প্রাপ্ত ওয়েদার আপডেট অ্যাপস। এটি আপনারা নিজেরাও চাইলে পিসিতে বা মোবাইলে আপনারা ইনস্টল করে কানেক্ট থাকতে পারেন। তাছাড়া আবহাওয়ার সর্বশেষ খবর এবং মাছ চাষ বিষয়ক যে কোনো পরামর্শ সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দর্শক, এর জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা প্রথমে ব্রাউজারে চলে যাবেন এবং সেখানে গিয়ে ওয়ানডি.com এ ভিজিট করবেন। তাহলে আপনারা মোটামুটি একটা সিমুলেশন দেখতে পাবেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে আপনাদের কিছু কথা বলে নিই যে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে বৃষ্টির সিমুলেশন। এই যে বিদ্যুৎ চমকানো যে সিমুলেশনটি দেখা যাচ্ছে, আমি যদি একটু জুম করি তাহলে নিশ্চয়ই ভালো করে দেখতে পারবেন। এটা হচ্ছে বৃষ্টির সিমুলেশন গ্রাফ, অর্থাৎ যদি বাংলাদেশের মানচিত্র আপনারা দেখতে পাচ্ছেন, যদি এর উপরে এই বৃষ্টির সিমুলেশন গ্রাফটি থাকে, বুঝতে হবে যে সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দর্শক, 4 তারিখ 4টার সময় কিন্তু দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টি হয়েছে এবং খুব ভালো বৃষ্টি হয়েছে। মেবি যদি বলি, সেখানে নাটোরের সিংড়ার এই এই পরে ঠিক এই অঞ্চলটাতে কিন্তু প্রায় 10 মিলি বৃষ্টিপাত হয়েছে। এবং এই সপ্তাহে কি পরিমাণে বৃষ্টিপাত হবে সে বিষয়ে আপনাদেরকে আজকে ব্যাখ্যা করব। তো ভিডিওটি না টেনে দর্শক ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি সিমুলেশন গ্রাফটি প্রথমে অন করে দেব, অন করে দিয়ে আপনাদেরকে বৃষ্টির যে আপডেট তথ্য সেটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমি সিমুলেশন গ্রাফটি অন করে দিলাম। দেখতে পাচ্ছেন যে 5 তারিখের মধ্যে চলে যাচ্ছে। এই যে 5 তারিখ ভোর 6টা, 7টা, সকাল 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, বৃষ্টির কিন্তু দেখা নেই। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সময় যাচ্ছে, তারিখ যাচ্ছে, কিন্তু বৃষ্টির কিন্তু কোনো দেখা নেই। অর্থাৎ সেই কাঙ্ক্ষিত বৃষ্টির সিমুলেশনটা কিন্তু এখানে সিলেট বিভাগে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি। এটা হচ্ছে 6 তারিখ। হ্যাঁ, 6 তারিখে এখানে একটু আছে। 6 তারিখে হচ্ছে সন্ধ্যা 6টা। যদি সেখানে আমি একটু থামাই, তাহলে আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন দর্শক, এই জায়গাটিতে, এই যে হলুদ অংশটিতে, এই অঞ্চলটাতে মূলত একটু ভারী বৃষ্টিপাত নির্দেশ করে। এটা কিন্তু আমি যদি বলি পাবনা অঞ্চল, সেখানে কিন্তু এই পাবনা অঞ্চলে বৃষ্টিপাত হবে আপনার পাবনার যে উপজেলা বেড়ার আশেপাশে। এবং এটা হচ্ছে বালিয়াকান্দি, রাজবাড়ী যে জেলা রয়েছে, সেই রাজবাড়ির বৃষ্টিপাত হতে পারে। পাংশা, পাবনা, রাজবাড়ী, এই অঞ্চলগুলোতে কিন্তু 6 তারিখ সন্ধ্যা 6টায় কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এবং সেখানে প্রায় 12-13 মিলি কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দর্শক, এই হলো 6 তারিখের আপডেট। আমরা একটু সামনের দিকে যাব। সামনের দিকে আমরা চালিয়ে দিলাম সিমুলেশন গ্রাফ। আপনারা দেখতে পাচ্ছেন যে 6 তারিখে কিন্তু আর কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং 7 তারিখ চলে গেল। 7 তারিখে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রাজশাহীতে কিছু গুড়ি গুড়ি বৃষ্টি আছে। দর্শক, যেটা হলো, রাজশাহীতে কিন্তু বেশ বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। কিন্তু যে পরিমাণে গরম, সারা বাংলাদেশকে ঠান্ডা রাখতে হলে সারা বাংলাদেশে একটা মুষলধারে বৃষ্টির খুবই প্রয়োজন এবং সেটা আমাদের কৃষি কাজ বা বলেন বা অন্যান্য ক্ষেত্রেও কিন্তু এটি ব্যাপক গুরুত্ব বহন করবে বলে মনে করছি। দর্শক, 9-8 তারিখ দুপুর 2টায় কিন্তু বৃহত্তর চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টিপাত হবে। একই সাথে নাটোরে কিছু গুড়ি গুড়ি বৃষ্টি হবে। সেখানে আসলে ইলিশের গুড়ি বৃষ্টি, সেটা উল্লেখযোগ্য বৃষ্টি নয়। 8 তারিখ চলে গেল দর্শক। আপনারা
দেখতে পাচ্ছেন 9 তারিখের মধ্যে চলে যাবো আমরা। 9 তারিখ, আমরা 9 তারিখে ফ্রাইডে শুক্রবারে চলে আসলাম। এবং এখানে একটা ঘটনা কিন্তু দর্শক ঘটে গেছে, সেটা হচ্ছে যে আমাদের যে বঙ্গোপসাগর ছিল, সেই বঙ্গোপসাগরে কিন্তু একটু নিম্নচাপ এবং একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে। এই যে এটা তো ঘূর্ণিঝড়, এই দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এই যে লাল অংশ দেখা যাচ্ছে, পিঙ্ক কালারের অংশটা, ঠিক এটা হচ্ছে বজ্রসহ বৃষ্টিকে নির্দেশ করে, অর্থাৎ সেখানে বিদ্যুৎ চমকাবে এবং প্রচুর ভারী বর্ষণকে নির্দেশ করছে দর্শক। 10 তারিখে কিন্তু বৃহত্তর চিটাগং যে আছে অঞ্চলটা, সে অঞ্চলটায় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এবং সেটা হচ্ছে 10 তারিখ। তো 11 তারিখে চলে গেল, 11 তারিখে সেই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু কেটে গিয়েছে, এবং সেটা বান্দরবন রাঙামাটিতে অবস্থান করছে। 11 তারিখ চলে গেল। 12 তারিখ, 12 তারিখেও কিন্তু দর্শক বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অন্তত বাংলাদেশের উপরে বৃষ্টির সিমুলেশন দেখা যাচ্ছে না। 13 তারিখে আমরা চলে যাব, 13 তারিখে প্রবেশ করলাম দর্শক। হ্যাঁ, 13 তারিখে কিছুটা সারা বাংলাদেশে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। এটা কিন্তু খুব বেশি ভারী বৃষ্টিপাত নয়, গুড়ি গুড়ি বৃষ্টি। তো এই ছিল দর্শক বৃষ্টির সর্বশেষ তথ্য আমার হাতে। 13 তারিখ পর্যন্ত এই অ্যাপসটি আপনাদেরকে বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিল। এই অ্যাপসটির ভবিষ্যৎবাণী কিন্তু দর্শক অনেকটাই সত্যি হয় বলতে পারেন, 90% বা 89% কিন্তু সত্য হয়। এটি কিন্তু কোনো সাধারণ সিমুলেশন গ্রাফ নয়, এটা রাডার থেকে আমাদের যে ভূ উপগ্রহ রয়েছে, আবহাওয়াজনিত যে উপগ্রহ রয়েছে আবহাওয়া পরিমাপের, সেখান থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে কিন্তু ওয়ানডে.কম তথ্য সরবরাহ করে, এবং অনেকাংশে এটি কিন্তু সত্য হয়ে যায়। তো দর্শক, আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা খুব তাড়াতাড়ি শুভ সংবাদ আমাদেরকে জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।